হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্পাইসি কুকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। আমার আজকের রেসিপিটি হলো ধুন্দুল দিয়ে পুঁটি মাছের ঝোল। তো চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি 3 থেকে 4টি মরিচ কেটে নিয়েছি। এখানে জিরা, রসুন, পেঁয়াজ বেটে নিয়েছি। তেল নিয়েছি পরিমাণ মতো, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদ নিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজ বেরেস্তা করার জন্য নিয়েছি দুইটা পেঁয়াজ। প্রথমে আমি প্যানটা গরম করে নিচ্ছি। গরম করার পরে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাও কিছু সময় গরম করে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা করার জন্য। একটু কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে জিরাগুলি দিয়ে দেব। পেঁয়াজের সঙ্গে জিরাটাও আমি ভেজে নিব। তো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। জিরাগুলি আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি আবার কিছু তেল দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য আমি এখানে মরিচগুলি দিয়ে দিচ্ছি। এরপরে আমার যে বাটাটা ছিল, জিরা বাটা, সেটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ধুন্দুলগুলি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নেব। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দর্শক, আমি পুঁটি মাছগুলো আগে থেকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। তো আপনাদের এটা আমি দেখাইনি, এর আগের ভিডিওটাই আমি দেখিয়েছিলাম। তো এই ভিডিওটাই আমি দেখাইনি। তো আমি কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে নিলাম। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দর্শক, আমি কিন্তু এখানে পানি দেইনি, পানি এমনিতেই গলেছে। ধুন্দুলে পানি দেওয়া লাগে না। তো আমি ঝোলে পানিও দেইনি, ধুন্দুলটা এমনিতেই সিদ্ধ হয়ে যায়। তো কিছু সময় জাল। এখন আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঝোলে পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছু সময় একটু নেড়ে নিয়ে দর্শক, আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করেছিলাম তা আমি বেটে নিয়েছি। এখন আমার ঝোলটা প্রায় শেষের পথে। দর্শক, রান্না কেমন হলো এ সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।